স্যার ব্যোমকেশ নিয়ে যে এখন এত উন্মাদনা, সেটা কিন্তু অঞ্জন দত্তের হাত ধরেই শুরু হয়েছিল। এখন অঞ্জন দত্ত নতুন একজন ডিটেকটিভকে সামনে তুলে আনার চেষ্টা করছে, ড্যানি। তো সেই ড্যানি কতটা মানুষের মন জিতে নেবে, সেটা তো দর্শকরা এসে তাদের জিজ্ঞেস করে দেখুন, দর্শকই বলবে, দর্শকই শেষ কথা। চাইবো যে মানুষ হাসিয়ে থাকলেই করে, ভালোভাবে করেছি, কিন্তু দর্শক আসছে এখন বাংলা সিনেমা দেখতে, এবং আমার দর্শক চাইছে একটা মজা অন্যরকম কিছু। আমরা আবার কবে বন্ধুদের সিনেমা দেখতে পাবো, যে অঞ্জন দত্ত বং কানেকশন বানিয়েছে, চলো খানিকটা ওই রকম ধরনের, জানেন তো, মানে আমার এই গল্পটা খানিকটা আমার পুরোনো ওই চলে তো বেঙ্গলি, ওই মজাটা নিয়ে একটু মজা করে গল্প বলা, তাড়াতাড়ি করে গল্প বলা, ওই মেজাজটাকে ফিরে গেছি আমি সিরিয়াস থেকে, আর সিরিয়াস হতে ইচ্ছে করে। তো দর্শক এবার কি ধারাবাহিকভাবে ড্যানিকে পাওয়া যাবে? যদি দর্শক তার করায় নিশ্চয়ই আমার তো স্বপ্ন, আমার একটা দুটো বেঁচে আছে। প্রথমটা আপনি ওয়েবের জন্য করেছিলেন, এটা বড় পর্দার জন্য করলেন। ট্রায়াল নিয়েছিলাম, এবং একটা কিছু টেস্ট করতে হবে, আমি বই লিখে একটু টেস্ট করে নিয়েছিলাম, তারপরে সময় নিয়ে আমি দেখলাম যে হ্যাঁ লোকে ওকে মেনে নিচ্ছে, ভালো লাগছে, তখন আমি সময় নিয়ে দুটো বই লিখি, মানে 6টা গল্প, 6 নম্বর দিয়ে। সেই আবেগেই কি আজ অঞ্জনদার চোখে জল? ভালো লাগছে যে যারা এসেছিলেন তারা ভালো বললেন, এবার দর্শক যদি বলেন। থ্যাংক ইউ সো মাচ স্যার।